আরে মোটা মেয়েটা তো সেই সুন্দর, আগে দেখছিস কখনো? কিছুদিন হলো রেনুকে দিয়ে পটানোর চেষ্টা করতেছি। তুই নিজে বলতে পারিস না? রেনুরে একটা ফোন দিয়ে ফুল দিয়ে আসতে বলি। হাই বিয়ান। হ্যাঁ বলেন। আরে কিছু না, আপনার জন্য একটা ফুল গিফট নিয়ে আসছি। ফুলটা আপনার মতোই দেখতে সুন্দর। এই রেনুটা আবার আমার প্রেমে পড়লো নাকি? এই নে তোর গিফট। আজকে তো কোনো কাজ হলো না। এটা আপনার জন্য, আমি আমার নিজের গাছ থেকে তুলে নিয়ে এসেছি, খেয়ে দেখেন। কিরে সানিয়া, রেনু তোর প্রেমে পড়লো নাকি? মূল আর ব্যায়াম যা দিচ্ছে খেতে থাকি। ভিডিওতে একটি লাইক দিয়ে দাও।